আসসালামু আলাইকুম। রোজিস সিবি চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে চলে আসছি অন্যরকম একটি ভিডিও নিয়ে। আর সেটা হচ্ছে খুসখুসে কাশির অত্যন্ত কার্যকারী একটি ঘরোয়া সমাধান। যাদের খুব বেশি গলা চুলকায় এবং কাশি হয়, কাশির কারণে রাতে ঘুমের ব্যাঘাত ঘটে, আজকের ভিডিওটি তাদের জন্য। কাশির ঘরোয়া উপকরণটি তৈরির জন্য আমি এখানে কিছু গোলমরিচ নিয়ে নিয়েছি। এর সাথে আমার লাগবে হাফ চামচ পরিমাণ লবণ। আমরা রান্নার কাজে যে লবণ ব্যবহার করি সেটা নিতে হবে। দুইটি উপাদানের মধ্যে আমি প্রথমে গোলমরিচটা নিয়ে নিচ্ছি। এবার চুলায় একটি পাত্র বসিয়ে চুলাটা অন করে পাত্রটি গরম করে নিলাম। এবার এই পাত্রের মধ্যে আমি গোলমরিচটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভাজার সময় চুলাটা মিডিয়াম থেকে লো করে নিতে হবে। খেয়াল রাখতে হবে গোলমরিচটা ছিটে যেন গায়ে এসে না লাগে। গোলমরিচ ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। এখন লবণ ও গোলমরিচ কিছু সময় একসাথে ভেজে নিতে হবে। ডাক্তার তো আমরা অবশ্যই দেখাবো, কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার আগ পর্যন্ত এই উপকরণটি আমাদের কাশি উপশমে অনেকটা সহায়তা করবে। এই যে এভাবে ভালো করে ভেজে নিতে হবে, গোলমরিচটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমরা চুলাটা বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করে নিয়ে আমি এটাকে পাটায় বেটে নেব। বেটে নেওয়ার পরে এই যে দেখতে এমন হয়েছে, আপনারা এভাবে সুন্দর করে বেটে নেবেন। এবার এটাকে সংরক্ষণের জন্য একটি এয়ারটাইট ছোটো কৌটায় রেখে দেবেন। এই উপকরণটি কিভাবে ব্যবহার করতে হবে সেটাও বলে দেব। এই ধরনের ভিডিওগুলো আপনাদের উপকারে আসছে কিনা সেটা কমেন্টে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই মিশ্রণটি আপনারা দিনে 3 বার ব্যবহার করবেন। খুব সামান্য পরিমাণে এটা জিহ্বার উপরে দিয়ে দেবেন, কারণ গোলমরিচে অনেক ঝালযুক্ত স্বাদ থাকে। চামচে করে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এতটুকু পরিমাণ ব্যবহার করবেন। তো আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।